মাশরাফি ভাই, আপনাদের বাংলাদেশে এখন কি চলতেছে? কি আর চলবো ভাই, জানোস না আমগো দেশে কি চলে? ওই চুরি, চুরি তো চলতেছে। এখন আমাদের দেশে চাল চুরি চলতেছে আর কি। এই একটা কথা আপনি কইছেন, এই ফয়লা একটা কথা আবার ভালো লাগে। খেটে খাওয়া মানুষের প্রাণ নিয়ে যারা ছিনিমিনি খেলবে, তারা যেই হোক কঠোর হস্তে দমন করা। বেদব, তুই মহান শিল্পী রে, বহুত অপমান। মোদের ছুঁয়ো না, জীবন কেড়েছো হাজার হাজার, মোদের পাবে না, মোদের পাবে না। চুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো। সেলফি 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 চল তুলি সেলফি, সেলফি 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 চল তুলি সেলফি। করোনা ও করোনা, হাত মেলানো খুব যাবে না। করোনা ও বসেন বসেন বসে যান, বসে যান, বসেন বসেন, আই হাই পয়সা দেন। ওই নোটাস নোটাস, এটাই আওয়াজ এত উঁচা কেন? বাতি যা, খবর কি? বাজান একটু মাঝে মাঝে একটু আমি না কইলে ঘুমাই ফোর, বোঝেন না? তুই ভালো হবি কবে? ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে। আচ্ছা, আমরা ত্রাণ নিয়ে দুর্নীতির অনেক খবর পাচ্ছি, অনেকেই রয়েছেন এবং এই তালিকায় স্থানীয় জনপ্রতিনিধিদের সংখ্যাটি বেশি, আমরা যতটুকু জানতে পেরেছি। বসেন বসে যান, বসে যান, বসেন বসেন, আই হাই নো কিনো। কারণ পেছন দিয়ে কিছু করার বদাভ্যাস আমার নেই। শতানার বাচ্চা চরিত্রহীন। আরে চাউল চোর, যা খালি চোখে দেখা যায়, ধরাও যায়, কিন্তু কিচ্ছু করা যায় না। জি স্যার, আপনি ঠিক বলিয়াছেন। এক মুড়া কালা, এক মুড়া লাল। আমার কথা ভেবেই আমার বড্ড হাসি পায়, ক্ষমতা চলে গেলেই একটি বিশেষ ঘোষণা, আপনার আশপাশে থাকা গরিব, অসহায়, চাল চোর, গম চোর, পেঁয়াজ চোর, রসুন চোর, আদা চোর, তারপরে হচ্ছে তেল চোর, যত সকল ইউপি পরিষদের চেয়ারম্যান, মেম্বার, কাউন্সিলর আছে, তাদেরকে বাঁচতে সাহায্য করুন। তাদেরকে বেশি বেশি চাল চুরির সুযোগ দিন, তাদেরকে এই অসহায় মুহূর্তে তাদের পাশে থাকুন, তাদেরকে বেশি বেশি বাংলা সাবান দিন। সকল বড়লোক, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, শ্রমিক, গার্মেন্টস শ্রমিক, মধ্যবিত্ত এবং নিম্ন মধ্যবিত্ত পরিবারের সকল বড়লোক জনগণদের প্রতি আমার আকুল আবেদন, এই সকল গরিব, অসহায় মেম্বার, চাল চোর, বস্তা চোর, পেঁয়াজ চোর, আদা চোর, রসুন চোর, তাদেরকে বাঁচতে দিন। তাদেরকে ভাতে মারবেন না, তাদেরকে বেশি বেশি চাল চুরির সুযোগ দিন। আপনাদের মতো বড়লোক জনগণ, রিক্সাওয়ালা, ভ্যানওয়ালা, তারপরে হচ্ছে বাস ড্রাইভার, ট্রাক ড্রাইভার, গার্মেন্টস শ্রমিক, মধ্যবিত্ত, নিম্ন মধ্যবিত্ত যারা আছেন, আপনারা বড়লোক, আপনারা না খেয়েও বাঁচতে পারবেন, কিন্তু এই সকল ইউপি পরিষদের চালচোর চেয়ারম্যান, গমচোর চেয়ারম্যান, মেম্বার, তারা না খেয়ে বাঁচতে পারবে না। সুতরাং নলেজ দেখছেন।